শান্তনু এই সঞ্জয় তুই সকাল থেকে তো খাওয়া দাওয়া করছিস আর দেরি করছিস কেন তাড়াতাড়ি কর তোমরা কি ভাবছো আমার এই বাড়িটা আজ এত সুন্দর করে সাজানো হচ্ছে আরে বাবা আমার একমাত্র মেয়ে সীতা গো সীতা আজ তার জন্মদিন আর আমার একমাত্র ছেলে সুকমল সে তো বিদেশে পড়াশোনা করে আজ তার বোনের জন্মদিনে বাড়িতে আসছে কিন্তু সীতা মাতাকে নিল না সীতা মা আরে ও সীতা মা আসি মা আসি দেখেছো মেয়েটা সেই সকাল থেকে সাজতে বসেছে কি জানবে ওদের সাজি বুঝি না আরে বাবা এখনো কিন্তু সাজা হয়নি মা দেখো কেমন হয়েছে বাবা কি সাজ সেজেছিস তুই যা তুই সাজি না কেন মা দাদা না এলে কিন্তু আমি কেক কাটবই না আসবি আসবি সে যখন কথা দিয়েছি অবশ্যই আসবি শুধু আসবে কি গো মা ও আমার কথা দিয়েছি আমার জন্মদিনে ও এমন একটা উপহার দেবে যা আমি কখনো চোখে দেখিনি দেখিস তো দাদা কেমন আছো ভালো আছি বাবা এই বোন তুই কেমন আছিস ভালো নেই কেন রে তুই আমার কি উপহার দিবি বলেছিস সেটা কোথা আমি দেখতে পাচ্ছি না তো আরে পাবি পাবি সময় হলে ঠিক দেখতে পাবি ও বাবা আর দেরি করিস বাবা ঘরের জানলা দরজা সব বন্ধ করে দিতে হবে কেন মা সন্ধ্যার আগে দরজা জানলা বন্ধ করে দিতে হবে কেন সম্রাটের ভয়ে সম্রাট আর বলিস না বাবা সম্রাটের ভয়ে পাড়া লোক থরথর করে কাঁপছে সন্ধ্যার আগে সন্ধ্যাপতি না জ্বালিয়ে ঘরের জানলা দরজা সব বন্ধ করে দিচ্ছে আর আমাকেও বলেছিল সীতা আমি যেখানে থাকি না কেন তোমার জন্মদিনে অবশ্যই আসবো আমিও মুখের উপর বলেছি আপনাকে নিমন্ত্রণ করবই না তখন ও বলল ওই জন্যই তো আসবো ভয় পাস না বাদ দে সব কথা হ্যাঁ তোকে যে কথা বলেছিলাম একটা উপহার দেবো কোটিপতি বাড়ির সন্তান নাম তমাল সামন্ত দাঁড়া ও বাইরে দাঁড়িয়ে আছে ওকে ডাকছি বলছিলাম কি ও কিন্তু রূপ পরিবর্তন করে আসবে তুই ওকে চিনে এলিস হাই সীতা আরে রুমি সীতা আরে আয় তোদের জন্য তো এতক্ষণ অপেক্ষা করছি দাদা তো সেই কোটিপতি বাড়ির সন্তান এখন এলো না কেন হয়তো পথ হারিয়ে ফেলেছে শুভ জন্মদিন তুমি সান্তা ক্লজ কিন্তু কিন্তু আমার মনে হচ্ছে বহুদিনের সম্পর্ক তাই না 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 মানে আসলে তুমি ভালো করে তুমি চেয়ে দেখো দেখো তো চিনতে পারো কিনা আমার তো চোখে চোখ রেখে দেখো বাজে কি বাজে না মনোবিনা ভালো করে তুমি দেখো দেখো তো চিনতে পারো কিনা আরে তোমার কি সেজেছিস ও কেন আমি তোকে চিনতেই পারিনি তুই সম্রাট তো চিনিস না চিনি না আসার পথে শুনলাম কেউ বলে ভালো কেউ বলে ভয়ঙ্কর কি দেখছো ভয় পেয়েছো নাকি ভয় নেই এই সান্তা ক্লজ যতক্ষণ তোমাদের সঙ্গে আছে তোমাদের কাজ তোমরা নিশ্চিন্তে শুরু করতে পারো আরে নে নে শুরু কর আর দেরি করিস না হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ সীতা হ্যাপি বার্থডে তোমার এই জন্মদিন এই সোহা ভুলব না
কোনো দে আমি তোমাকে চিনি না সফরা চিনি না এসব মেয়েরা কেন যত তাড়াতাড়ি ভুলে যায় আমি সব বুঝি না একে বুঝিয়ে দিতে হবে একে এমন একটা জায়গায় আঘাত করবো জীবনে কোনোদিন যেন না আমাকে ভুলে যায়
ওকে বুঝিয়ে দেব আমি রামায়ণের রাবণ মহাভারতের দুর্যোধন দেখো কি হয় সীতা হে সীতা সীতা আমার উপর অভিমান করেছো কে মেরেছি না বড় কষ্ট হয়েছে ঠিক আছে সীতা আমি তোমাকে মেরেছি তো ঠিক আছে তুমি আমাকে মারো আমি তো বলছি তুমি আমাকে মারো আরে মারো না এই সীতা আমি বলছি আমার কষ্ট হচ্ছে মারো মারো তোমাকে আমাকে মারো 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 নরম হাতে লাগবে না ওই জন্য মারতে চাইছি না তাছাড়া আমার বড় ভালোবাসে না কি করা যায় বলো তো ঠিক আছে সীতা আমি বলছি আমার মাথাটা গরম হয়ে গেলে আমি কোনটি করে ফেলে আমি নিজে বুঝতে পারি বিশ্বাস করো ঠিক আছে এই লাঠিটা দিও তুমি আমাকে মারো আরে সীতা আমি তো বলছি তোমার হাত দিয়ে মারতে লাঠিটা দিয়ে আমাকে মারো সীতা আরে মারো না আমাকে এ সীতা মারো না আমাকে মারো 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 তুমি কি কে বলছো ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশে ওই যারা দিন রাত্রি আলো হাতে চলি আছে আধারে রোজারা তাদের মতো সুন্দর তুমি কি কে বলেছো সম্রাট আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পরে নিভে যায় আর বিবেক হলো সূর্য যা কখনো নিভে যায় তোমার দাদা রাখতে রাখতে জঙ্গলের দিকে আসছে যদি তুমি চিৎকার করো তাহলে আমার ঘর থেকে মদন আলাদা করে দেবো কোথায় খুঁজে পাই তারে দেখতে দেখতে সাত দিন হয়ে গেল মা আমার মুখে কিছু দেয়নি কেঁদে কেঁদে মা আমার নীরব হয়ে গেছে কিন্তু কোথা গেলে সীতাকে ভাবো বড় সীতা সীতা তুই ফিরে আয় বল তুই ফিরে আয় সীতা দেখেছো তো নিজের চোখে শোনো সম্রাট তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো যদি আমার ভালোবাসা পেতে চাও তবে আমাকে ছেড়ে দাও সময় বলে আমি তোমার কাছে আবার ফিরে আসব সময় হয়ে আয় মানুষ কোন কষ্ট পায় বলতো যখন কেউ কাউকে বেশি বেশি বাসে কেন কষ্ট পায় বলতো হারানোর ভয়ে তাই আমি তোমাকে হারাতে চাই না জোর করে ভালোবাসা আদায় করা যায় না লাঞ্ছনা শুধু সীতা সম্রাট কোনদিন কারো কিছু জোর করে আদায় করেনি আর আজও করবেও না সজনে কটু গঞ্জনা
সীতা যদি জোর করে কিছু আদায় করতাম তাহলে এতক্ষণ তুমি হয়তো সীতা থেকে ধর সীতা হয়ে থাকো লাঞ্ছনা শুধু লাঞ্ছনা সজনের কটু গঞ্জনা দিন রাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে কে চাইল ফাঁকা সীতা মা শালা মাগুলো যে কেন মন হয় সারাক্ষণ ছতানের পিছনে খা খা করে থেকে আছে ভালো লাগে না ঠিক আছে যাও ঠিক আছে আমি তাহলে আসি এই জিন্দা বিশ্বাস করো তোমার জন্য আমি বাঁচি কথা দিবি আমার জীবন দিবি আমার মানুষ আমি বাঁচবো না জিতা দেবে সীতা আওয়াজ ডাকছে বিশ্বাস করো আমি সব সহ্য করতে পারি মায়ের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না হ্যাঁ গো আমি ছোট থেকে আমি আমার মাকে দেখিনি বিশ্বাস করো আমি সব সহ্য করতে পারি ঠিক আছে আমি বলছি তুমি এখান থেকে চলে যাও আমার যত কষ্ট তত যন্ত্রণা আমি তো বলছি আমি তো বলছি তুমি এখান থেকে চলে যাও সীতা আমি তো বলছি আমি সহ্য করতে পারছি না তুমি এখান থেকে চলো সীতা হ্যাঁ সীতা সীতা কোথায় গেলে সীতা সীতা আমি তোমার টাকা মাঝে না সীতা সীতা ফিরে আসো সীতা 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 ফিরে আসো সীতা সীতা অপরাধ ছিল বল গো আমার দু চোখে শ্রাবণ তুমি দিলে কি অপরাধ ছিল বল গো আমার দু চোখে শ্রাবণ তুমি দিলে উপহার সব স্বপ্ন তুমি নিজুর হাতে সব স্বপ্ন তুমি মিঠুর হাতে ঘুরিয়ে দিলে হারানোর মতো তুমি হারিয়ে গেলে তুমি হারিয়ে গেলে লাল বেনারস জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে তবেই তো আমার শান্তি শান্তি নয় মা অশান্তি এই মতো তোমার আমাকে বলে গেল বিয়ের পিঁড়িতে বসার আগে তার অনেক কথা আছে আর হ্যাঁ সেই কথা মতো কাজ না করতে পারলে সে বিয়েই করবে না সুকুমার ও সুকুমার তুই সব কি বলছিস বাবা আমার আমার সীতা মায়ের গায়ে যে হলুদ উঠে গেছে তাই তো ভাবছি মা তাই তো ভাবছি হঠাৎ তোমার কেন এমন হয়ে গেল কেন আবার বিয়ের পর মাথায় বোঝা চাপবে বলে
এমন মুখ ভার করে দাঁড়িয়েছো কেন দাদা এই দাদা হ্যাঁ ওই তুই চলে যাবি না ওই জন্য চিন্তা করছিলাম চিন্তা আমি অদ করছি একি তোমাল তুই হ্যাঁ দাদা বিয়ের কাজ শুরু করার আগে আমার কয়েকটা শর্ত শুনে নাও বিয়ের পিতে বসার আগে আমার হাতে 10 লাখ টাকা তুলে দিতে হবে আর এই সম্পত্তির অর্ধাংশ আমার নামে লিখে দিতে হবে সুকমল সুকমল তোমার তোমার সব কি কথা বলছিস রে বাবা এই তোমার নাই সব কি বলছিস ভাই তুই এর আগে সব কথা বলিস এখন কেন সব কথা বলছিস ভাই কেন বলবো না দাদা এর আগে তো তোমার বনে সব করিনি তাই বলিনি কি বলতে যাস তুই 10 লাখ চাইছে এজন্য তোমার বোন সম্রাটের সাথে 10টা রাত কাটিয়ে এসেছে কথা বাজনে নেই সমস্তকে আবার এই কাপুরুষ ঠিক ঠিক শত ঠিক তরে ঠিক তরে আদর্শে ঠিক তরে মানুষ হতে ঠিক তরে পুরুষ হতে দাদা আমি লগ্ন ভ্রষ্ট হব তুই এই কামুক পাষণ্ডকে আমি বিয়ে করব না বিয়ে করব না বলে তো শুনব না বিয়ে করব না বললে হবে চারিদিকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এসে গেছে সানাই বেজে উঠেছে বিয়ে তো করতেই হবে তা না হলে শ্মশানে চিতা জ্বলবে আমি জানি নেই আমাতে খবি আছে এই পৃথিবীতে আমি জানি নেই আমাতে খবি আছে এই পৃথিবীতে আলো নেবে যে কোথায় কি যে হলো ভুল জীবন জোয়ায় হে যে গেলা হিসাবি মন রাখেনি হিসাব কি চেয়েছে কি যে গেলা এই দেখো দেখতে দেখতে কিছুটা নিজের কথা বলে ফেললাম নাও নাও লগ্ন বয়ে যায় বিয়ের কাজ শুরু করে দাও এই তোমার কথা মতো আমি বিয়ে করব কে হে তুমি কচ্ছ কচ্ছ দেখেছিস বছরে হাজার হাজার সন্তান জন্ম দেয় কিন্তু তার জায়গা পরিবর্তন করে না আমি সেই কচ্ছ হাজার হাজার সন্তান জন্ম দিয়েছি কিন্তু জায়গা পরিবর্তন করিনি মনে রাখিস উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না আর স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না আরে আমি থামো তো মশাই আমরা মরছি আমাদের জেলায় এই তোমার আমার বোনের হয়ে তোর কাছে আমি ক্ষমা চাইছি ও বাবা আর দেরি করিস বাবা বিয়ের কাজ শুরু করে দিই আমি তো এখন দেখি ওদিকে সম্রাট আসছে কি না তুমি ঠিক বলেছো মা কারণ সাবধানের ঘরে তোমার নেই তুমি ততক্ষণ বাইরে গিয়ে দেখো সম্রাট আসছে কি না তুমিও বাবা ততক্ষণ বাইরে দেখো সম্রাট আসছে কি না ঠিক বলে ঠাকুর মশাই তোমরা বিয়ের কাজ শুরু করে দাও ততক্ষণ বাইরে গিয়ে পাহারা দি পাহারা দিয়ে বা কি লো সম্রাট আসলে তো সীতার ভালোই হয় ওরা আসতে হবে না আমি যাব তার কাছে মা আমি এই মুহূর্তে সম্রাটের কাছে চলে যাচ্ছি এই কদিনে তোমরা আমাকে নিয়ে অনেক খেলেছো আর না সম্রাটের কাছে যাওয়ার আগে তোমাকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দেব কে তুমি আমার জন্য নিজের জীবনটা এভাবে বেশ দিয়ে দিলে আমাকে চিনতে পারছ না সীতা তোমার দাদা তুই সীতাকে ভুল বুঝিস না ভাই দাদা
রাবণ সীতাকে হরণ করেছিল সে কি তার মনের তৃপ্তি মেটানোর জন্য দুর্যোধন দুঃশাসনকে দিয়ে দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিল সে কি তার জীবন সঙ্গী করার জন্য আমিও তেমন সীতাকে নিয়ে গেছিলাম আমার জীবনের কলঙ্ক মুছতে কারণ এই পৃথিবীতে উলঙ্গ সম্রাট হয়ে আমি বেঁচে থাকতে চাই না রে ভাই তুই সীতাকে ভুল বুঝিস না ভাই সীতাকে ভুল বুঝিস না তুমি আমাকে ক্ষমা করে দিও না না তুমি আমাকে ক্ষমা করে দিও মা গো বল বাবা বলতে পারো মা কেন গ্রামের কোনো অনুষ্ঠান হলে কেউ আমাকে নিমন্ত্রণ করে না কেন সীতার জন্মদিনে আমাকে বলোনি আমি জানি মা জানি আমি মুচির ছেলে বলে তাই না মা তাই তো তোমরা সবাই আমাকে ঘৃণা করো তাই তো ব্যর্থ জীবন শেষ করে দিয়েছি মা মা গো বলো না মা আমরা তো একই গ্রামে জন্ম নিয়েছি একই পরিবেশে মানুষ হয়েছি একই স্কুলে পড়েছি তবে সবাই আমাকে ঘৃণা করে কেন মা সবার উপরে মানুষ সত্যে পানি কি মিথ্যা মা সবাই আমাকে ঘৃণা করে কেন মা ঘৃণা করে কেন ঘৃণা করে ওরে বাবা অর্থের লোভী আর কর্মীর অহংকারী আজ এই জাতি ভেদা ভেদরে বাবা আজ এই জাতি ভেদা ভেদরে বাবা আর তোমরা কেউ আমাকে ঘৃণা করবে না তো জানি মা জানি মানুষের মৃত্যুর পর তার দামটা অনেক বেড়ে যায় গো মা তার আগে তার দাম বাড়ে না গো মা তাই আজ আমার যাবার সময় হয়ে গেছে মৃত্যুর সময় আমার একটা প্রশ্নের উত্তর দেবে মা বলো না মা সন্তান জন্ম নিয়ে মায়ের কোলে কাঁধে কেন কারো তো কোনোদিন হাসতে দেখিনি মা কাঁধে কেন মা জন্ম নিয়ে কাঁধে কেন কাঁধে কেন ওরে বাবা হাসি হলো ক্ষণস্থায়ী আর কান্না হলো চিরস্থায়ী হাসি ক্ষণিকের জন্য আসে আবার ছেড়ে যায় আরে কান্না কান্না মানুষের জীবনে সারাটি জীবন সঙ্গী হয়ে থাকে বাবা সারাটি জীবন সঙ্গী হয়ে থাকে তাই তো সন্তান জন্ম দিয়ে মায়ের কোলে কাঁধে বাবা মায়ের কোলে কাঁধে রে বাবা মায়ের কোলে আর কিছু বলবি সম্রাট আমি যেন মেয়া মাথে সবই আছে এই পৃথিবীতে আলো ভেবে যে কোথায় কি যে হলো ভুল জীবন জয় হেরে গেলাম বেহিসাবি মন রাখেনি হিসাব কি চেয়েছিয়া কি যে পেলা